আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আজকে চলে এসেছি ডিএন স্টোর বিশ্বাস বিল্ডিংয়ের নিচে নিউ মার্কেট 21, 22, 23 নাম্বার দোকানে। ডিএন স্টোর মানে হচ্ছে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের মেলা। এখানে আপনি বাংলাদেশের নামকরা যত ব্র্যান্ড আছে, যেমন হায়ার, এরপরে গ্লান্স, নোভা, এরপরে মিয়াকো, ওসান, এরপরে আপনার কিয়াম, এরপরে আছে আপনার যত ভালো ভালো ব্র্যান্ড, মানে যেগুলা মোটামুটি বাংলাদেশে সবচাইতে বেশি পরিচিত ও যাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায়, তাদের সকল ধরনের প্রোডাক্টই আপনি এখানে পেয়ে যাবেন। আমি আসলে কয়েকটা 2-3টা কোম্পানির নাম বললাম। আপনি বাংলাদেশে আছে এরকম অধিকাংশ কোম্পানির প্রোডাক্টই পেয়ে যাবেন এখানে, 2-1টা হয়তো মিস হইতে পারে। তারপর আরেকটা জিনিস হচ্ছে, এখানে আপনার একেবারে একেবারে ছোট থেকে বড় ধরনের সকল প্রোডাক্ট আছে। রাইস কুকার, ব্লেন্ডার, ওভেন, মাইক্রো ওভেন, এরপরে আপনার ফ্রাই প্যান, ক্যাচারল, প্রেশার কুকার, এরপরে আপনার রেস্টুরেন্টে যেসব পাত্র ইউজ করা হয়, যেসব মেশিন রেস্টুরেন্টে কাজ করা হয়, আলু কাটতে হয় বা যে বিভিন্ন ধরনের মাল্টি কুকার, এরপরে আছে আপনার ওভেন, ব্লেন্ডার, এই জাতীয় যত প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক্সের যত প্রোডাক্ট যেসব আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়, আপনার সকল প্রোডাক্ট ডিএন স্টোরে পেয়ে যাবেন। শীতকালীন সময়ে রুম হিটার এবং গিজার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। রুম হিটার এবং গিজার অ্যাভেলেবেল পাওয়া যায় শীতকালীন সময়ে। আপনার শীতকালীন সময়ে সবসময় অফার থাকে। শীতকালীন সময়ে রুম হিটার এবং গিজারে সবসময় অফার থাকে, বুঝছেন? বিষয়টা হচ্ছে, দেখেন, রুম হিটার আপনার মিয়াকো রুম হিটার আছে, নোভা পেয়ে যাবেন, আরও আদার্স অনেক কোম্পানির ভালো ভালো রুম হিটার আছে, সব পেয়ে যাবেন আপনার এক জায়গাতেই। সব এক বলতে মানে একের ভিতর অল, এটাকে বলা যাইতে পারে যে একের ভিতর অল। আপনার বাংলাদেশের এমন কোনো শোরুম নেই যেখানে আপনি সকল ধরনের প্রোডাক্ট পাবেন, মানে সব কিছু, যেমন এভরিথিং। আমার রুটি মেকার থেকে শুরু করে কপি মেকার, রাইস কুকার, ব্লেন্ডার, ওভেন, ফ্রিজ, গিজার, এরপরে প্রেশার কুকার, ক্যাচারল, ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কুকার, এরপরে ফ্রাই প্যান, এরপরে আপনার ওভেন, ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, এরপরে আপনার ধরেন টিভি, ফ্রিজ, এসি, এরপরে ওয়াশিং মেশিন ইত্যাদি যত কিছু মনে করেন, ফার্নেস ফিল্টার, এরপরে আপনার রেস্টুরেন্টে কাজ করার জন্য বিভিন্ন এই যে দামি দামি যে মেশিনগুলা বাইরে থেকে সরাসরি চায়না থেকে যে আনা হয়, ওই মেশিনগুলা, এরপরে আপনার সরিষা করার যে মেশিনগুলা, এরপর ইট ভাঙানোর যে মেশিন, মোটামুটি এখানে আপনি পাবেন না এমন কোনো প্রোডাক্ট নেই, যদি সেটা বাংলাদেশে কেউ নিয়ে আসে বা বাংলাদেশে কেউ মার্কেটিং করে। এরকম প্রোডাক্ট এখানে না পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। আপনার জন্য সবচেয়ে মানে খুশির সংবাদ হচ্ছে, আপনি ইন্টারনেটে এবং ইন্টারনেট বলতে ইউটিউবে গিয়ে শুধু ডিএন স্টোর লিখলেই দেখবেন যে ডিএন স্টোর রমজান ভাইয়ের অনেক ভিডিও আছে। তো আসলে আমি ছোট মানুষ, ওনার একজন ফলোয়ার, তো ওনার শোরুমে আসলাম। তো ওনার আসলে এই শোরুমটা দেখে আমার লোভ মানলো না, যে এত সুন্দর একটা শোরুম, এত বিশাল একটা শোরুম, আমি এখানে সব পাওয়া যায়, এটা একটু কাস্টমারের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। সেই থেকেই এই ভিডিওটা করা আর কি। আপনার দেখেন, এই যে আমি ওয়াশিং মেশিন দেখাচ্ছিলাম, এরপরে দেখতেছেন এই যে আমি বললাম যে আপনার রেস্টুরেন্টের জন্য ব্যবহৃত যেই সব প্রোডাক্ট, রেস্টুরেন্ট বা আপনাদের ছোটো ছোটো যেই ফুডের যে দোকানগুলো আছে, এগুলোতে যে ব্যবহৃত হয় যে সকল পাত্রই আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আপনি পাবেন না বলতে এরকম প্রোডাক্ট কম, তবে বেশিরভাগ পেয়েই যাবেন। দুই একটা মিস হইতে পারে, মিস হওয়ার এদিক সেদিক যেতে পারে। উনি একাধারে আপনার ভালো, ওনার কাছে একাধারে আপনি পেয়ে যাবেন গাজী কোম্পানির প্রোডাক্ট, নোভা কোম্পানির প্রোডাক্ট, হায়ারের প্রোডাক্ট, মিয়াকোর প্রোডাক্ট, নিয়ামার প্রোডাক্ট, নোভেনার প্রোডাক্ট, এরপর ওসানের প্রোডাক্ট, ডেজনির প্রোডাক্ট, এরপরে আছে আপনার আর কি বলবো, গ্লান্সের প্রোডাক্ট, এরপরে পিউরিটের প্রোডাক্ট, এরপরে আপনার মোটামুটি সকল কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং খুব আশ্চর্যের বিষয় হচ্ছে, আপনার এখানে একদম ঘরের কিচেন হোড থেকে শুরু করে, আমি যেটা বললাম আর কি, যে ঘরের কিচেন হোড, কেটলি, টিভি, ফ্রিজ, রাইস কুকার, ওয়াশিং মেশিন,
এমন কোনো পণ্য নাই যেটা আপনি এখানে না পাবেন। এরপর আবার বিশেষত হচ্ছে, যদি আপনার কোনো প্রোডাক্ট আপনার কালেকশনে নেই বা আপনি কোথাও পাচ্ছেন না, তাহলে রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি আপনাকে কালেক্ট করে দিবে। যেমন প্রোডাক্টটা আপনি আপনার মার্কেটে বা আপনাদের জেলায় বিভিন্ন বড় বড় শোরুমে খুঁজছেন, ওইটা আপনার পাওয়া সম্ভব হয় নাই, রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি সেটা আপনাকে কালেক্ট করে দিবে। ওনার সেই মাধ্যম আছে বা উনি সেই ধরনের বিজনেস করেন, মার্কেটে ওনার খুব গ্রহণযোগ্যতা আছে। ইউটিউবে ওনার ইউটিউবে অনেকগুলা ভিডিও আছে, প্রায় 2000-এর উপরে। ওনার ভিডিওগুলো দেখে আপনি ওখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো আমি আপনাদের কাছে আজকে একটা বিনীত অনুরোধ করব যে ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি আপনি ক্রয় করেন, এবং বাংলাদেশের যারা সবচেয়ে ভালো সেলার বা যারা রিটেল সেল করে বিভিন্ন কোম্পানি থেকে নিয়ে, এদের মধ্যে সবচেয়ে বড় ডিলার আমার মনে হয় ডিএন স্টোর। কারণ ওনার কাছে আপনি সকল কোম্পানির প্রোডাক্ট পাবেন। হয়তো আমার বা বিভিন্ন কোম্পানির ডিলার থাকতে পারে বাংলাদেশে বড় বড়, বাট ওনার মতো মাল্টি ডিলার, মানে সকল কোম্পানির ডিলার বা সকল কোম্পানির প্রোডাক্ট পাওয়া যাবে একই জায়গায়, একই ছাদের নিচে এবং একই দোকানে, এরকমটা আসলে অস্বাভাবিক। তারপরও আমার জানা মতে, হয়তো আপনাদের জানা মতে আরও থাকতে পারে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, কিন্তু আমি ঢাকা শহর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখি, কিন্তু এত পরিমাণ কালেকশন কোথাও দেখি নাই। এত পরিমাণ কালেকশন কোথাও দেখি নাই। আপনি এসি, ফ্রিজ, টিভি, চার্জার, ফ্যান, এয়ার কুলার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন এখানে। তাই ডিএন স্টোরের সাথে আপনাদের সাক্ষাৎ করা বা ওনার এখান থেকে আপনি প্রোডাক্ট নিতে চাইলে আপনি দেখতে পারেন, বিশাল শোরুম। আপনার পছন্দ, আপনি আসলে একবার যদি নিজে আসেন, আপনি মানে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে আমি ভিডিওতে কি বললাম। উনি হয়তো ভিডিওতে ইউটিউবে রিভিউ দেয় দুই একটা প্রোডাক্ট নিয়ে মাঝে মধ্যে হয়তো কথা বলে, বা ওনার দোকানের এক এক সময় এক একটা প্রোডাক্ট নিয়ে কথা বলে, কিন্তু আমি আপনাদেরকে সকল প্রোডাক্টের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনি যদি এরকম আরও ভালো ভালো শোরুমের খোঁজ এবং নির্দেশনা নিতে চান, তাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং অন্য একজনকে আমার চ্যানেলের খোঁজ মানে পরিচিত করার জন্য আপনার প্রতি বিশেষ অনুরোধ রইল। আপনি দেখেন চুলা এবং কিচেন হোটের কালেকশন, এরপরে এই চুলা এবং কিচেন হোটের কালেকশন দেখেন, এরপরে দেখবেন আপনি গিজারের কালেকশন। গিজারের যে কি সুন্দর সুন্দর মডেল রে ভাই, আপনি দেখলে নিজেই অবাক হয়ে যাবেন। আমি আপনাকে জাস্ট একটু পরেই দেখাচ্ছি। এর মধ্যে দেখেন আপনার চুলার কালেকশন, আপনি চুলা দেখেন কি, এই দেখেন চুলার বিভিন্ন অংশে। এবার আবার আরেকটা সুবিধা হচ্ছে, ঢাকার মধ্যে উনি নিজের গাড়িতে ডেলিভারি দিয়ে থাকেন এবং ঢাকার বাইরে কুরিয়ার করে থাকেন। দেখেন আমি যে বলছিলাম গিজারের কথা, কি সুন্দর সুন্দর গিজার। এরপর নর্মাল চুলাও আছে ওনার কাছে। এই গিজারগুলো দেখেন, আপনি গিজার কোন মডেলের, কি সাইজের, কীরকম কিনতে চান দেখেন। এই যে আমি বলছিলাম আপনার ইয়ার ফ্রেশ এবং যেগুলো আছে মানে পিউরিফাইড যা আছে আর কি। এরপরে এখনও দেখেন ফ্যান আছে, শীতের দিনেও ফ্যানের ডিসপ্লে আছে এখনও ওনার কাছে। এরপর ওভেনের কালেকশন দেখেন, ওভেন আপনি কোন কোম্পানির ওভেন নেবেন, এখানে গ্লান্সের আছে, মিয়াকো আছে, নোভা আছে, সার্ফ আছে। ওনার কাছে সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। অতএব আর দেরি কেন, যদি আপনার ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট লাগে, তাহলে রমজান ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার, রমজান ভাই সরাসরি মালিকের নাম্বার, রমজান ভাইয়ের নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওখান থেকে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দিয়ে এখনই যোগাযোগ করুন রমজান ভাইয়ের সাথে, এবং আপনার সবচেয়ে পছন্দের যে প্রোডাক্টটি এখনই সংগ্রহ করুন রমজান ভাইয়ের থেকে। এই আহ্বানই আপনার কাছে থাকবে রেগুলারলি। আর আপনি যদি আমার চ্যানেলটির এরকম ভিডিও আরও দেখতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর রমজান ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করার জন্য হোলসেলও নিতে পারেন। আপনি যদি পাইকারি ব্যবসা করে থাকেন, তাহলে ওনার এই যে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে, এটাতে কল করলেই উনি আপনি ওনার সাথে কথা বলতে পারেন। উনি সারা বাংলাদেশে কন্ডিশনে প্রোডাক্ট পাঠায়। আপনি শুধু যে কোনো প্রোডাক্ট, আপনার কোয়ান্টিটি হোক যাই হোক, আপনি শুধু অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্ট আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্ট সংগ্রহ করে নেবেন। মনে রাখবেন, জিএন স্টোর, বিশ্বাস বিল্ডিং, নিউ মার্কেট, গ্রাউন্ড ফ্লোর।